আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটি দেখা যাচ্ছে পডিপাইপ পাওয়ার স্টারিং। তো এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির ঘন্টা হচ্ছে 4600 ঘন্টা, 4600 ঘন্টা প্লাস ধরেন 4700 ঘন্টার মতো। তো গাড়িটির ফাইল ক্লোজ আছে। গাড়িটি 5 বছর রানিং চলতেছে। অরিজিনাল গাড়ির সাথে টায়ার, শুধু চাষে চালানো হয়েছে, টলিমলি লাগানো হয় নাই। গাড়ির সাথে অরিজিনাল টায়ার, এখনও ফুল বেড রয়ে গেছে, যেহেতু শ্বাসে চালানো হয়েছে, টলি চালায় নাই এই জন্য। তো গাড়িটির আপাতত কোনো কাজ নাই। গাড়িটি সম্পূর্ণ একটি ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছেন যেভাবে চালানো হয়েছে এভাবে রাখছে এখন, মানে গাড়িটি ওয়াশও করা নাই। তো গাড়ির সাথেই নাঙ্গল, ডবল কালামের নাঙ্গল গাড়ির সাথে। তারপর এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এ হলো ব্যাকগ্রাউন্ড। টায়ার দোনোটা একদম ফ্রেশ, একদম অরিজিনাল টায়ার। এ হচ্ছে নাঙ্গল। তো গাড়িটি আমরা বিক্রি করার জন্য, যে পার্টি বিক্রি করবে উনি 4 লক্ষ টাকা দাম চাইছে। তো আপনারা দামাদামি করে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি আছে চকরিয়া, কক্সবাজারে, পাওয়ার স্টারিং গাড়ি। এ হচ্ছে চ্যালেঞ্জার। তো এগুলো সাইড শিফট গিয়ার। এ হলো ম্যানুয়াল গিয়ার, এ হলো হাইলো গিয়ার, এ হলো নাঙ্গল গিয়ার, এ হলো হ্যান্ড ব্রেক। এটা হচ্ছে সাইড শিফট গিয়ারের গাড়ি, পাওয়ার স্টারিং। তো যদি কেউ কিনতে ইচ্ছুক হন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি নাও কিনেন, শেয়ার করে অন্যকে কেনার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।